আসসালামু আলাইকুম। এক্স রেকর্ডার অডিও সেটিংস ঠিক করার জন্য চলে যাবে এক্স রেকর্ডারের সেটিংসে ক্লিক করার পর উপরে দেখো অডিও সেটিংস লেখা আছে, এখানে একটা ক্লিক করে নিবে। এখানে ক্লিক করার পর প্রথমে দেখো মাইক্রোফোন লেখা আছে, উপরে দেখো মাইক্রোফোন লেখা আছে। এটার মাধ্যমে শুধু মাইক্রোফোনের সাউন্ড রেকর্ড হবে, গেমের ভিতরের সাউন্ড রেকর্ড হবে না। মোবাইলের ভিতরের কোনো সাউন্ড রেকর্ড হবে না, শুধু মাইক্রোফোনের সাউন্ডটাই রেকর্ড হবে এটার মাধ্যমে। দেখো ইন্টারনাল অডিও লেখা আছে, এটার মাধ্যমে শুধু গেমের ভিতরের সাউন্ড রেকর্ড হবে, বাহিরের কোনো সাউন্ড রেকর্ড হবে না দ্বিতীয়টার মাধ্যমে। ইন্টারনেট অ্যান্ড মাইক্রোফোন, গেমের সাউন্ড আর মাইক্রোফোনের সাউন্ড দুইটাই একসাথে রেকর্ড হবে। তোমরা যদি গেম খেলো তাহলে এটা দিয়ে রাখবে, তোমাদের গেমের ভিতরের সাউন্ডও রেকর্ড হবে, মাইক্রোফোনের সাউন্ডটা রেকর্ড হবে। তোমরা যদি ইউটিউব ভিডিও বানাও তাহলে সবচেয়ে ভালো এবং বেস্ট তোমরা এটাই দিয়ে রাখবে। এখানে দেখো অ্যাপস সাউন্ড ইজ রেকর্ড লেখা আছে, এটার মাধ্যমে তোমরা যদি গেম খেলো তোমাদের গেমের ভিতরের সাউন্ড কতটুকু রেকর্ড হবে ওইটা এখান থেকে তোমরা সিলেক্ট করে দিতে পারবে। 200 করতে পারবে, কম বেশিও করতে পারবে। আমি একটা দিয়ে দেখাচ্ছি। ভয়েস ইজ রেকর্ড, এটার মাধ্যমে তোমাদের মাইক্রোফোনের সাউন্ড কতটুকু রেকর্ড হবে তোমরা এটা 120 বা 130-এর মধ্যে দিয়ে রাখবে, তাহলে তোমাদের মাইক্রোফোনের সাউন্ডটা অনেক ভালো হবে। নিচে দেখো নয়েজ রিডাকশন লেখা আছে, এখানে একটা ক্লিক করে এটাকে টিক দিয়ে দিবে। টিক দিয়ে দিলে তোমাদের সাউন্ড কোয়ালিটি আগের চেয়ে অনেক ভালো হবে, নয়েজ রেকর্ড কম হবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল সিলেক্ট করে রাখো, যাতে এই ধরনের নতুন ভিডিও মিস না হয়। আর এক্স রেকর্ডার সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, এখানে একটা ক্লিক করো, সম্পূর্ণ ডিটেলস